ভালোবাসে। तेरी याद आ रही है, बहुत आ रही है, बहुत आ रही है यार। तेरी याद आ रही है, बहुत आ रही है, बहुत आ रही है यार। तेरी याद आ रही है, बहुत आ रही है, बहुत आ रही है यार। तेरी याद आ रही है, बहुत आ रही है, बहुत आ रही है यार। इस आदमी को हर किसी के सर पे ऐसे नंबर्स दिखते थे। तेरी याद आ रही है, बहुत आ रही है, बहुत आ रही है यार। इस आदमी को हर किसी के सर पे ऐसे नंबर्स दिखते थे। শুনেন আমার মায়াবতী, আপনার চুল সাদা হয়ে যাওয়ার পরেও যদি আমার কাছে আসতে মন চায়, আপনি নির্দ্বিধায় আসেন। আমি তখনও ভালোবাসার চাদর দিয়ে আপনাকে আগলে নিব আমার বুকের ভেতর। শুনেন আমার মায়াবতী, আপনার চুল সাদা হয়ে যাওয়ার পরেও যদি আমার কাছে আসতে মন চায়, আপনি নির্দ্বিধায় আসেন। আমি তখনও ভালোবাসার চাদর দিয়ে আপনাকে আগলে নিব আমার বুকের ভেতর। শুনেন আমার মায়াবতী, আপনার চুল সাদা হয়ে যাওয়ার পরেও যদি আমার কাছে আসতে মন চায়, আপনি নির্দ্বিধায় আসেন। আমি তখনও ভালোবাসার চাদর দিয়ে আপনাকে আগলে নিব আমার বুকের ভেতর। বড়ঝাড়ৰ নতুন টাৰ্মিনেল পূর্ণতার আগে যে সম্পর্ক দেহ চাই সেটা আসলে দেহভোগের লোভ লালসা। তবে আমি তোমাকে দূর থেকেই ভালোবেসেছি, অনুভবে তোমাকে কাছে পেয়েছি, এটাই ছিল আমার ভালোবাসা। তবে তুমি আমাকে ভালোবাসোনি, দিয়েছো শুধু মিথ্যা আশা। নারী অভিনয়ের জন্য সেরা, অভিনয় ছিল তোমার ভালোবাসা। তবে আমার কথা শুনে রাখো, কথা দিয়ে কথা না রাখার জন্য তুমি পাপী। আমাকে রেখে অন্যজনকে বানাবে স্বামী, তাহলে আমার মন ভাঙার জন্য তুমি আসামি। যে সৃষ্টিকর্তা এই মনের মধ্যে ভালোবাসা জন্ম দিয়েছে, একমাত্র তিনিই জানে তোমাকে ভালোবেসেছি ঠিক কতখানি। কাল হাসরের ময়দানে দেখা হচ্ছে, সাক্ষী থাকলো আমার চোখের পানি। इस लड़के ने बचपन में ही क्रिकेट खेलना शुरू कर दिया था, लेकिन फिर ऐसा क्या हुआ कि
তুমি শুধু তুমি ছিলে না, তুমি ছিলে আমার জীবন, অতি আপনের চেয়েও আপন। তুমি ভালোবেসেছিলে সময় পার করার জন্য, আর আমি ভালোবেসেছিলাম সারা জীবন একসাথে থেকে জীবন পার করার জন্য। তোমার আমার ভালোবাসার মধ্যে এটাই ছিল তফাৎ। আমাকে হারিয়ে হয়তো তুমি কিছুই হারাওনি, অথচ তোমাকে পেয়ে ভেবেছিলাম পৃথিবীতে এই বুঝি পেয়ে গেলাম জান্নাত। ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন নিয়ে আজও তোমায় খুঁজি, এই যে তুমি আবারও আমার জীবনে ফিরবে বুঝি। আমি জানি তুমি কখনো ফিরবে না, আমি বুঝলেও আমার বুঝ মন বুঝে না, কারণ আমি ছিলাম তোমার প্রেমে পাগল দেওয়ানা। সবশেষে পাগলামো বাদ দিয়ে বাস্তবতাকে মেনে নিলাম, নিজের মাথায় হাত রেখে নিজেকেই সান্ত্বনা দিলাম। যে স্বার্থের জন্য এই জীবনে আসে সে কখনো ভালোবাসে না, আর যে একবার জীবন থেকে চলে যায় সে দ্বিতীয়বার এই জীবনে ফিরে আসে না। তুমি শুধু তুমি ছিলে না, তুমি ছিলে আমার জীবন, অতি আপনের চেয়েও আপন। তুমি ভালোবেসেছিলে সময় পার করার জন্য, আর আমি ভালোবেসেছিলাম সারা জীবন একসাথে থেকে জীবন পার করার জন্য। তোমার আমার ভালোবাসার মধ্যে এটাই ছিল তফাৎ। আমাকে হারিয়ে হয়তো তুমি কিছুই হারাওনি, অথচ তোমাকে পেয়ে ভেবেছিলাম পৃথিবীতে এই বুঝি পেয়ে গেলাম জান্নাত। ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন নিয়ে আজও তোমায় খুঁজি, এই যে তুমি আবারও আমার জীবনে ফিরবে বুঝি। আমি জানি তুমি কখনো ফিরবে না, আমি বুঝলেও আমার বুঝ মন বুঝে না, কারণ আমি ছিলাম তোমার প্রেমে পাগল দেওয়ানা। সবশেষে পাগলামো বাদ দিয়ে বাস্তবতাকে মেনে নিলাম, নিজের মাথায় হাত রেখে নিজেকেই সান্ত্বনা দিলাম। যে স্বার্থের জন্য এই জীবনে আসে সে কখনো ভালোবাসে না, আর যে একবার জীবন থেকে চলে যায় সে দ্বিতীয়বার এই জীবনে ফিরে আসে না। তুমি শুধু তুমি ছিলে না, তুমি ছিলে আমার জীবন, অতি আপনের চেয়েও আপন। তুমি ভালোবেসেছিলে সময় পার করার জন্য, আর আমি ভালোবেসেছিলাম সারা জীবন একসাথে থেকে জীবন পার করার জন্য। তোমার আমার ভালোবাসার মধ্যে এটাই ছিল তফাৎ। আমাকে হারিয়ে হয়তো তুমি কিছুই হারাওনি, অথচ তোমাকে পেয়ে ভেবেছিলাম পৃথিবীতে এই বুঝি পেয়ে গেলাম জান্নাত। ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন নিয়ে আজও তোমায় খুঁজি, এই যে তুমি আবারও আমার জীবনে ফিরবে বুঝি। আমি জানি তুমি কখনো ফিরবে না, আমি বুঝলেও আমার বুঝ মন বুঝে না, কারণ আমি ছিলাম তোমার প্রেমে পাগল দেওয়ানা। সবশেষে পাগলামো বাদ দিয়ে বাস্তবতাকে মেনে নিলাম, নিজের মাথায় হাত রেখে নিজেকেই সান্ত্বনা দিলাম। যে স্বার্থের জন্য এই জীবনে আসে সে কখনো ভালোবাসে না, আর যে একবার জীবন থেকে চলে যায় সে দ্বিতীয়বার এই জীবনে ফিরে আসে না। বুঝলে মায়াবতী, যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, মুখের মধ্যে কালো দাগ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেই দিনও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না। फालतू के गिफ्ट्स पे শুরুতে আমরা অপরিচিত ছিলাম, তারপর আপনজন থেকে প্রিয়জন হলাম। ওই দিনটা অনেক সুন্দর ছিল, যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তুমি জানো না, যেদিন তুমি আমায় প্রথম স্পর্শ করলে ভূমিকম্প ছাড়াই আমার হৃদয় কেঁপে উঠেছিল। তবে আজ আবারও আমরা অপরিচিত। আজ তোমার মস্তিষ্কে বিরাজ করে তৃতীয় ব্যক্তি। তুমি ভুলে গেলে আমায়, ভুলে গেলে আমার ভালোবাসা, হারিয়ে ফেললে অতীতের সকল স্মৃতিশক্তি। আমার হাজারটা স্বপ্ন ছিল শুধুমাত্র তোমাকে ঘিরে, ইচ্ছে ছিল স্বপ্নগুলো পূরণ করব তোমার হাত ধরে। তবে সেই স্বপ্নগুলো আজ রাত জাগা ঘুমের মতোই মাটি। তাই অপূর্ণতার স্বপ্ন নিয়ে আজ আমি ব্যর্থতার পথে হাঁটি। তুমি চলে যাওয়ার পর আমি বহুদিন ঠিক মতো খাইনি, আয়নার সামনে দাঁড়ালে মাঝে মাঝে নিজেকেই চিনতে পাইনি। তুমি চলে যাওয়ার পর আমি শুধু তোমাকে হারাইনি, হারিয়ে ফেলেছি আমার মানসিক শান্তি। তাই আজ বুক ভরা একাকাশ পরিমাণ দুঃখ আর ক্লান্তি। তবে আমি জোরে সুরে বলতে পারবো, আমি তোমার কোনো ক্ষতি করিনি, যা করেছি শুধু নিজের ক্ষতি। আমাদের শুরুটা অনেক সুন্দর ছিল, তবে ভয়ঙ্কর হলো এর শেষ পরিণতি। নিজের সুখের জন্য অন্য আরেকজনের জীবন নষ্ট করলে, যদিও জানো তুমি এই জীবনটা ক্ষণস্থায়ী। আমি তোমাকে ভাবলাম মায়াবতী, আসলে তুমি একটা ছলনাময়ী। ভালোবাসার সম্পর্কের শত্রু হলো পরিবার, যে পরিবার না মানলে দুইজনে দুই হাত ধরে পালানোর কথা ছিল। আফসোস, এই পরিবারের কাছেই তোমাকে হার মানতে হলো। তবে তুমি পরিবারের জন্য সাধারণ একটা মানুষকে হারাওনি, বরং তুমি এক টুকরো হৃদয়কে হারিয়েছ, যে হৃদয়ে শুধু তোমার নামটাই লেখা ছিল, যার ভালোবাসাটা ছিল তোমার প্রতি সমুদ্রের মতোই বিশাল। আফসোস, এই ভালোবাসাটাকেও তুমি মনে রাখবে না। সময়ের ব্যবধানে এই ভালোবাসাটাকেও তুমি একদিন ভুলে যাবে, সেটা আজ না হয় কাল। তবে তোমাকে শেষবারের মতো অনুরোধ করব, কোনো এক স্টেশনের ভিড়ে 4 রাস্তার মোড়ে অপরিচিত হয়ে শেষবারের মতো দেখা দিও আমায়। কথা দিচ্ছি, কাছে আসবো না, পরিচয় দেব না, দূর থেকে 2 নয়ন ভরে দেখে নেব তোমায়।
নিজের সুখের জন্য অন্য আরেকজনের জীবন নষ্ট করলে। তোমার দোষ আমি কি করে দিব বলো? আমি নিজেই তো জোর করে তোমার সাথে সম্পর্ক গড়েছিলাম। ভুলটা আমার নিজেরই ছিল, পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমার দোষ আমি কি করে দিব বলো? আমি নিজেই তো জোর করে তোমার সাথে সম্পর্ক গড়েছিলাম। ভুলটা আমার নিজেরই ছিল, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি জোর করিনি তোমায়, তুমি নিজের ইচ্ছায় ভালোবেসেছিলে আমায়। সব কিছুই মেনে নেওয়া যেত যদি এই ভালোবাসাটা একতরফা হতো। তবে এই ভালোবাসাটা একতরফা নয়, কারণ তুমি নিজের মুখেই বলেছিলে আমি তোমার মনের মতো। তোমায় পেয়ে ভুলে গিয়েছিলাম, এ মনে দুঃখ ছিল যত। থাকতে পারবো না জেনেও তুমি চলে গেলে, কষ্ট পাবো জেনেও তুমি মন ভাঙলে। শরীরে দিলে বিচ্ছেদের দাগ, হৃদয় করলে কত। তবে এখানেও আমি তোমার দোষ দিলাম না, দোষ দিলাম নিজের ভাগ্যের, আর ধরে নিলাম এ দুঃখ আমার জন্মগত। তুমি আজ আমার জীবনে নেই, তাই বলে যে তোমার নামে বদনাম করব এমন মন মানসিকতাটাও আমার নেই। তোমার প্রতি আগে যে ভালোবাসাটা ছিল সেই ভালোবাসাটা এখনও আছে, আর আজীবন থাকবে তোমার প্রতি সম্মান আর শ্রদ্ধা। কেউ জানে না, আর হয়তো কেউ জানবেও না, প্রেমিকার স্মৃতির সাথে প্রতিনিয়ত লড়াই করা আজ আমি এক প্রেমিক যোদ্ধা। अब मैं सुबह उठने के बाद फोन चेक नहीं करता, तुम्हारे गुड मॉर्निंग मैसेज का वेट नहीं करता। तुम्हारी दी हुई चीजों को अब तक संभाल के रखा है, अब बस वैसी याद नहीं आती तुम्हारी। पर मैं आज भी तुम्हें हेट नहीं करता। तुम्हारी डीपी देखना बार बार पहले कम हुआ था, अब बंद हो चुका है। पहले लग नहीं रहा था, पर अब यकीन हो गया कि मेरी तरफ से भी रिश्ता खत्म हो चुका है। अब मैं जल्दी सोने लगा हूं, टाइम से नींद आ जाती है। पहले बहुत याद आया करती थी, पर अब तो वो भी ना के बराबर आती है। पहले मैं यही सोचकर पागल हो रहा था कि अब मेरे बाद तुम्हें कोई और छुएगा। जैसे तुम मुझसे बात करती थी, अब मेरी जगह वो ले लेगा। तुम उसकी बात पे भी वैसे ही हंसोगी जैसे मेरी बात पे हंसती थी। अब मैं सुबह उठने के बाद फोन জানগো, আর কষ্ট দিও না আমায়। চোখের দিকে তাকিয়ে আরেকটিবার বলো না ভালোবাসি তোমায়। জানগো, আর কষ্ট দিও না আমায়। চোখের দিকে তাকিয়ে ভালোবাসি তোমায়। জানগো, আর কষ্ট দিও না আমায়। চোখের দিকে তাকিয়ে আরেকটিবার বলো না ভালোবাসি তোমায়। क्या हुआ है तुम्हें? उसकी आदत नहीं छूट रही यार। इतना वक्त हो गया फिर भी किसी और से बात ही नहीं कर पाता। वैसे उसके बाद कोई पसंद ही नहीं आया। हर वक्त यही बात खाती रहती है कि अब मैं बात नहीं कर सकता उससे, देख नहीं सकता उसको। और सबसे बुरी बात कि जब आखिरी बार मिला था उससे तो पता नहीं था कि ये आखिरी बार मिल रहा हूं।
उसके साथ जिन सड़कों पे चला था मैं, अब उन्हीं रास्तों से वापस अकेला लौट रहा हूं। मुझसे बहुत कुछ छूट गया जिंदगी में, बस उसकी आदत नहीं छूट रही यार। क्या हुआ है तुम्हें? তোমাকে পাওয়ার ইচ্ছে আমার কখনোই কমে না। তুমি যত দূরে থাকো, যত ব্যস্ত থাকো, তোমার দিকে আমার টানটা ঠিকই ততটাই থাকে। মনে হয় হয়তো আমি তোমাকে যতটা ভাবি, পৃথিবীর কেউ কাউকে এতটা ভাবে না। প্রতিদিন অপেক্ষা করি পেতে তোমার একটুখানি খোঁজ। তুমি জানোই না আজও আমি কেমন আছি রোজ। তোমাকে পাওয়ার ইচ্ছে। অসম আন্দোলনৰ শ্বহীদসকলৰ ত্যাগক চিৰকাললৈ। মালিক তোমার হিসাব বুঝি না, বানাইছো আমায় নাদান। বছরে একদিন শান্তি দিয়া 12 মাসি কাদান। যত্ন করে বানাইছো মালিক, কপাল দিয়েছো মন্দ। দুনিয়ার বাজারে পাঠাইয়া সুখের দরজা করলা বন্ধ। পাপও যদি করে থাকি সৃষ্টি আমি তোমার, মাফ করে দাও মালিক তুমি, ভাগ্য ঘোরাও আমার। তোমার কাছে কখনো কিছু চাইবো না, তবে একটা জিনিস অনুরোধ করব, আমার ভালোবাসাটাকে কখনো মিথ্যা মনে করো না। হয়তো তুই নিজেও জানিস না, তবে আজকে আমি কিছু কথা বলতে চাই। তবে শোন, শুধুমাত্র তোর জন্য আমি আমার নিজের গর্ভধারিণী মাকে অসম্মান করেছি। শুধুমাত্র তোকে পাওয়ার জন্য আমি আমার মাকে উল্টাপাল্টা কথা বলেছি। শুধুমাত্র তোর জন্য আমি আমার পরিবারের সাথে ঠিকভাবে কথা বলিনি। শুধুমাত্র তোর জন্য আমি আমার নিজের পরিবারের সাথে জঘন্যভাবে ব্যবহার করেছি। তোর জন্য বন্ধু বান্ধবের কাছে খারাপ হয়েছি। তোর জন্য নিজের কলিজায় থাকা বন্ধুদেরকে আমি সরিয়ে দিয়েছি, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য। শেষমেশ তুই কি করলি? সম্পর্ক রাখলি আমার সাথে, বিয়ে করলি শেষমেশ অন্য কোনো পুরুষকে। তোকে ধন্য জানাই যে আমার এই জীবনটা এভাবে তিলে তিলে শেষ করার জন্য। তবে হ্যাঁ, আমি তোর জন্য যে মানুষটাকে এতটা কষ্ট দিয়েছি, তোর জন্য যে মানুষটাকে আমি এই জায়গায় জায়গায় আঘাত করেছি, তোকে আমি কখনো ক্ষমা করব না। তবে তোকে আমি অভিশাপ দিলাম, তুইও কোনো একদিন ছেলের মা হবি। তোর ছেলেও যাতে কোনো মেয়েকে ভালোবাসুক, সেও যাতে তার ভালোবাসার মানুষটাকে না পাক, তিলে তিলে যন্ত্রণা পাক, সে আমারই মতো। যে কষ্টটা তুই আমাকেই দিয়েছিস, সেই কষ্টটা যাতে তোর ছেলে পায়, তাহলে তুই বুঝতে পারবি এক ছেলের যন্ত্রণা।